আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইলেকট্রিক্যাল সার্ভিসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের দেখাবো একটি চার্জার ফ্যান। আপনার ঘেঁটি ভাঙা, মুভিং হয় না। তো এই মুভিং হয় না ঘেঁটিটাকে কিভাবে শেষ পর্যন্ত সমাধান করা যায় সেই ভিডিওটি আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন বেশি বেশি করে, যাতে আমি আরও আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।